সুজুকি AX100 এবং 2 স্ট্রোক ও 4 স্ট্রোক গাড়িগুলো যখন স্টার্ট না নেয় কি কারণে স্টার্ট হয় না সেই বিষয়ে আপনাদের দেখানো হবে। প্রথমে আমরা চেক করব বিদ্যুৎ আসছে কিনা। আসলে স্পার্ক প্লাগে বিদ্যুৎ যাচ্ছে, যেহেতু হাই টেনশন কয়েল দিয়ে বিদ্যুৎ আসছে। এরপর আমরা প্লাগটা খুলে দেখব কি অবস্থা আছে। তো স্পার্ক প্লাগ যে অবস্থায় আছে এতে কিন্তু স্টার্ট হওয়ার কথা, কিন্তু হচ্ছে না। তবু আমরা পরিষ্কার করে আবার চেক করব যে স্টার্ট হয় কিনা। আমরা স্পার্ক প্লাগে বিদ্যুৎ চেক করছি। এবার আমরা প্লাগ লাগিয়ে আবার চেক করব স্টার্ট হয় কিনা। আসলে যেহেতু আমরা প্লাগটাকে পরিষ্কার করে নিয়েছি, এর জন্য আবার চেক করার জন্য প্লাগ লাগিয়ে নিলাম। যেহেতু ইলেকট্রিক সাইড ঠিক আছে, এবার আমরা কার্বোরেটর সাইড দেখব। এটা কিন্তু সম্পূর্ণই পানি। এগুলো কার্বোরেটরে গিয়ে কার্বোরেটর থেকে ঠিকমতো তেল সাপ্লাই দিচ্ছে না। সবই পানি আর পানি। বাইকে পর্যাপ্ত পরিমাণ টাঙ্কিতে মানে পানি আছে, যার কারণে পানিটা যখন কার্বোরেটরের মধ্যে বেশি হয়ে গেছে, ওই পানিটার জন্য কিন্তু ভার্নিয়ার দিয়ে তেলটা ঠিক মতো সার্কুলার হতে পারছে না। তো আমরা আগে পানিটা নিংড়ায় নেব। প্রয়োজনে আমরা তেলের চাবিটা খুলে টাঙ্কিটা পরিষ্কার করে দেব। তারপরে ভিতরের জিনিসগুলো দেখবো। পানি যে ছাড়া ছোট ময়লা যে স্লো রানিং জেট যেটা, ওর মধ্যে ময়লা যায় থাকে, যার জন্য তেলটা পরিপূরকভাবে যায় না, এতে স্টার্ট হয় না। আর যদি মেন জেটেও পানি যায় থাকে তাতে কিন্তু তেলটা যেতে পারে না ঠিক মতো, যার জন্য বাইক স্টার্ট নেয় না। তো এর জন্য আমরা কার্বোরেটর খুলতেছি, ভিতরের অবস্থান আছে সেগুলো আমরা ঠিক করব। তো আমরা কার্বোরেটর খুললাম, একদম অবস্থা কিন্তু খারাপ। এর মধ্যে পানি, ময়লা এবং ফ্লোরেও কিন্তু পানির রেশ পড়ে গেছে। তো আমরা সম্পূর্ণ পার্টসগুলো খুলে ওয়াশ করে দেব। আর এখানে তেলটা ঠিক মতো আসছিল না, শুধু পানি জমে আছে। এগুলো আমরা দেখবো আসলে পানি জমে আছে, তেল আসেনি। এই যে এখানে ফ্লোর পিনের সাথে কিন্তু পানি বের হয়ে আসবে। তাইলে এদিক দিয়ে যদি তেলটা ঠিক মতো না যায় তাহলে কিন্তু কার্বোরেটরের টপে তেল পাবে না। এটা কিন্তু আমরা CG125 এর এটা লাগিয়ে দিয়েছিলাম পূর্বে। তো এটা আর মেন জেট বাইর করতে হলে যেভাবে বাইর করতে হয় আমরা সেটা দেখাচ্ছি। আসলে এটা আমরা লাগায় নিলাম শুধুমাত্র বাইর করার জন্য। এখান থেকে মেন জেটটা বাইর করতে গেলে এখান থেকে গুঁতা দিতে হবে। আরো দিচ্ছে লাগিয়েছে।
এখন আর একটু হালকা আমার হাতের আচ্ছা আচ্ছা দেখবেন। ওই কারণে দেখে তুই এটা স্লো রানিং, এটাতে কিন্তু যদি এই মাথায় ময়লা যায় তাহলে কিন্তু বাইক স্টার্ট নেয় না, চোখ ধরে চলে, চোখ ছেড়ে দিলে চলে না। ভালো ব্যথা লাগছে এগুলো কিন্তু স্টার্টে এয়ার ফিল্টার দিয়ে যে হাওয়াটা নির্গত হয়, এই হাওয়াটা তেলটাকে সার্কুলার দেওয়ার জন্য এই হাওয়াটা কিন্তু এই দিক দিয়ে যায়, এই জন্য এই ফুটাগুলো কিন্তু ক্লিয়ার রাখতে হবে। এটা কিন্তু গ্রুপ আছে, এই গ্রুপ অনুযায়ী কিন্তু ঢোকাতে হবে কার্বোরেটরের মধ্যে। এই সেই জায়গায় এখানে কিন্তু গ্রুপ তেল উঠবে না, স্টার্টে হাল করবে, চোখ ধরে স্টার্ট নিলেও চোখ ছাড়িয়ে দিলে আর স্টার্ট হবে না। ফ্লোট পিন এবং ফ্লোট দিচ্ছি আমরা এখানে সেটিং করার জন্য। আমরা তেলটাকে পরিমাপ দেখব, তেলের পরিমাপটা কত আছে, যতটুকু প্রয়োজন আমরা সেটা রাখবো। অন্তত 3 মিনিট তেল ছেড়ে রাখবো। তো তেলের পরিমাপটা কিন্তু কমই আছে, এ পরিমাপ আসলেও চলবে। আমরা পরবর্তীতে কতটুকু তেল আসলো এটাও দেখবো। তেল কিন্তু আগের পর্যায়ে আসছে। এখানে যে স্লো রানিং চোখের যে ছিদ্র আছে এটা এর উপরে থাকতে হবে, এর নিচে চলে গেলে কিন্তু বাইকের তেল পাবে না। আমার ধ্যান লাগে। ঠিক এইভাবে যদি দেখে কাজ করা যায় তাহলে কিন্তু অ্যাকুরেট ভাবে কাজ করা সম্ভব। আপনিও দেখে এইভাবে কাজ করে দিতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।